আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কিছুদিন পরে প্রচণ্ড গরম চলে আসবে, আর তাই আপনাদের যাদের বাজেট সীমিত বাজেট তাদের জন্য রিজনেবল প্রাইজে আমরা সেকেন্ড হ্যান্ড এয়ার কন্ডিশন নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে অফিসিয়াল ব্যবহার করা এয়ার কন্ডিশন। এগুলি আপনার 6 মাস, 1 বছর, 1.5 বছর এরকম ব্যবহার করা হয়েছে। এয়ার কন্ডিশনগুলি একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো একটি 2.5 টনের একটি এয়ার কন্ডিশন। দেখতে পাচ্ছেন গিরি এয়ার কন্ডিশন 2.5 টনের। এইটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চারপাশটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো এই এসিটা যদি আপনারা নিতে চান তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার সব কিছুই ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, ওখান থেকে আপনারা নিয়ে আমাদের সাথে সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের দোকানে এসে এসিটি নিতে পারেন। তো এই এসিটির প্রাইস আমি বলে দিই, এই এসিটির প্রাইস মাত্র 28,000 টাকা। 28,000 টাকা হলে এই এসিটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং অরিজিনাল গ্রি ব্র্যান্ডের একটি এয়ার কন্ডিশন। এছাড়াও আমাদের দোকানে অনেক ধরনের এয়ার কন্ডিশন রয়েছে। আপনার যদি এটা ভালো না লাগে, আমাদের কাছে আরও অনেক ধরনের এয়ার কন্ডিশন আছে। আমাদের দোকানে আসলে সরাসরি আপনারা দেখে যেইটা ভালো লাগে সেইটাই আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা প্রতিদিনই ভিডিও আপলোড দিয়ে যে আমাদের কালেকশনে যত নতুন নতুন এসি আসে আমরা সব এসিরই ভিডিও করে চ্যানেলে আপলোড দিয়ে যাই। আপনারা তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।